বাবু, তো বাবা যে সবজিগুলো নিয়ে এসছে সেগুলো তুই ধুয়ে ফেল তো, যা। ঠিক আছে। কি করছিস? কি করছিস তুই? কেন, তুমি তো বলে ধুতে। এই ওয়াশিং মেশিনে সবজি ধুবি তুই? কেন, ওয়াশিং মেশিনে তো ভালো হবে। Oh my god. ওয়াশিং মেশিনে সবজি ধোয় কখনো কেউ? হ্যাঁ, পাগল নাকি তুই? কি অবস্থা, কি বলবো তোকে? আমি তো ভালো ওয়াশিং মেশিনে ভালো হবে। What? দেখ, বোকা কথা কারে, বোকা বুদ্ধু। ওয়াশিং মেশিনে সবজি ধুচ্ছে। পারিস না।